একবার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, তুমি রাতে ঘুমানোর আগে 400 দিনার সাদকা করে ঘুমাবে, পুরো কোরআন শরীফ পড়ে ঘুমাবে, জান্নাতের দাম শোধ করে ঘুমাবে, দুজন বিবাদকারীর মধ্যে আপোষ করে ঘুমাবে এবং একটি হজ্জ আদায় করে ঘুমাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত কিছু আমি এক রাতে কিভাবে করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি যদি 4 বার সূরা ফাতিহা পড়ো তবে তা 400 দিনার সাদকা করার সমান সওয়াব হবে। 3 বার সূরা ইখলাস পড়লে পুরো কোরআন শরীফ খতম করার সওয়াব পাবে। 10 বার আস্তাগফিরুল্লাহ পড়লে দুইজন বিবাদকারীর মধ্যে আপোষ করার সমান সওয়াব পাবে। 10 বার দরুদ শরীফ পড়লে জান্নাতের দাম শোধ করার সওয়াব পাবে।